হ্যালো, আসসালামু আলাইকুম। টেক আনিস বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকে নতুন একটি গ্যাজেট নিয়ে এসেছি, আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্স করার আগে আপনাদেরকে এই ট্রাইপডটির কিছু ফিচার দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন 3 ওয়ে পেন হেড, তারপরে দেওয়া আছে 4 সেকশন লেগ, কুইক লেভার লক, রাবার লেগ টিপ। তারপরে এখানে এই ট্রাইপডটির ওয়েট হচ্ছে 420 গ্রাম। তারপরে 345টা ট্রাইপডটির উচ্চতা আর কি 350 mm ফোল্ডেড উচ্চতা, আর 1020 মিমি এটা হচ্ছে একবারে ট্রাইপডটির পুরোপুরি উচ্চতা। ট্রাইপডটির মডেল হচ্ছে 3120। সো চলুন আনবক্সিং শুরু করা যাক। ট্রাইপডটির সাথে একটি ছোট ব্যাগ দিয়েছে। ট্রাইপডটি আপনারা ক্যামেরা ইউজ করতে পারবেন। এটির সাহায্যে আপনারা ডিএসএলআর, ডিজিটাল ক্যামেরা, বিভিন্ন ক্যামেরা ইউজ করতে পারবেন। আর এই হোল্ডারটির মাধ্যমে আপনারা মোবাইল ফোন ইউজ করতে পারবেন। ট্রাইপডটি এভাবে ফোল্ডেড করে রাখলে এটির উচ্চতা হলো 350 মিমি আর কি। ট্রাইপডটি আপনাদেরকে পুরোপুরি লকগুলো খুলে আপনাদেরকে দেখিয়ে দেই এটার উচ্চতা কীরকম। এটা হচ্ছে ট্রাইপডটির প্রথম ধাপ। তারপরে আমরা এটা হচ্ছে ট্রাইপডটির দ্বিতীয় ধাপ আর কি। তৃতীয় ধাপে আপনারা দেখছেন বেশ বড় হয়ে গেছে তৃতীয় ধাপে গিয়ে। এখানে ক্যামেরা পুরোপুরি আসছে না মনে হয় আর কি, আপনাদেরকে এইভাবে দেখাই। ট্রাইপডটি বেশ লম্বা হয়েছে। তারপরে এখানে আরেকটি ফিচার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হলো লেভেল ইন্ডিকেটর। এটির মাধ্যমে ক্যামেরা ব্যালেন্স করা যায় আর কি। উঁচু নিচু জায়গায় থাকলে এটার মাধ্যমে বোঝা যায়। লেভেল ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ট্রাইপডটি সমতল জায়গায় আছে কিনা, এরকম আর কি। এখন এই ট্রাইপডটির আরও বড় করা যায় আর কি। এখানে একটি লক আছে আর কি। এটি ঘোরানোর পরে এখানে বেশ বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, এই ট্রাইপডটির পুরোপুরি উচ্চতা 1020 মিমি। এই ট্রাইপডটির এই যে ফ্লেক্সিবল রোটেশন, এভাবে আপনারা এদিক স্মুথলি চারিদিকে ঘোরাতে পারবেন, উপরে নিচে। তারপরে এদিকে চারিদিকে আপনি ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। চারিদিকে ঘোরাবেন, একবারে স্মুথলি ঘুরবে আর কি। আচ্ছা, মোট কথা স্বল্প দামের ভিতরে একটা ভালো একটা ট্রাইপড। এই ট্রাইপডটি আপনারা কিনে ইউজ করতে পারেন। আমি এই ট্রাইপডটি কিনেছি, আরেকটা ট্রাইপড আছে অবশ্য আমার। স্বল্প দামে একটা ভালো একটা ট্রাইপড, এই জন্য এই ট্রাইপডটি আপনারা ইউটিউবিং করার ক্ষেত্রে আমার মতো ইউটিউবিং করার ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন ট্রাইপডটি। এই ট্রাইপডটির দাম হলো 450 টাকা। আপনারা কিনতে পারেন ভালো একটি ট্রাইপড। এটা আমার চ্যানেলের ফার্স্ট আনবক্সিং রিভিউ।
কেমন হলো ভিডিওটি জানি না। ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন ভিডিওটি কেমন হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন নতুন নতুন টেক ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।